ইলেকট্রিক জগতের প্রয়োজনীয় সকল সার্ভিস নিয়ে হাজির বিএসইএল ডিজাইন ইলেকট্রিক্স। বিএসইএল ডিজাইন ইলেকট্রিক্স একদল অভিজ্ঞ ইঞ্জিনিয়ার ও দক্ষ টেকনিশিয়ান দ্বারা পরিচালিত একটি প্রতিষ্ঠান। বিএসইএল ডিজাইন ইলেকট্রিক্স দিচ্ছে হাউস ওয়ারিং, ইন্ডাস্ট্রি ওয়ারিং, ইন্টেরিয়র ওয়ারিং, হসপিটাল ওয়ারিং, ব্যাংক ওয়ারিং, রেস্টুরেন্ট ওয়ারিং, শোরুম ওয়ারিং, পার্লার ওয়ারিং, অফিস ওয়ারিং, ইন্টারনেট ওয়ারিং, সার্ভার সেটআপ, সিসিটিভি অল সেটআপ, মেটাস্লিম ফিটিং। এছাড়াও পাবেন জিপসাম সিলিং ফিটিংস, মিনারেল সিলিং ফিটিংস, উডেন ফ্লোর ফিটিংস, গ্লাস পেপার ফিটিংস, ওয়ালপেপার ফিটিংস, জেনারেটর সার্ভিস, জেনারেটর ইনস্টল, বয়লার সার্ভিসিং, বয়লার কেমিক্যাল। তাছাড়াও হাজার রকমের সার্ভিসিং নিয়ে আমরা আছি আপনার পাশে 24 ঘন্টা, সপ্তাহের 7 দিন। আমরা প্রস্তুত আপনার সেবায়। আপনার প্রয়োজনীয় সার্ভিস নিতে কল করুন 01718 323 139 অথবা ইনবক্স করুন আমাদের পেজে।